উইদাউট ইস্ট উইদাউট বাটার নান তো বানালাম, বাট এটার সাথে খাবো কি, সেই জন্য বানিয়েছিলাম মশালা পনির। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। ফার্স্টেই কড়াইয়ে সাদা তেল ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা পনিরগুলোকে হালকা করে ভেজে নিলাম। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ, এমনি বাদাম বা কাজু বাদাম তোমরা যেটা ইচ্ছা ইউজ করতে পারো, কোনো রকম বাধ্যবাধকতা নেই। এরপর এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং কেটে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু ভালো করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। আবারও কড়াইয়ে একদম অল্প পরিমাণ সর্ষের তেল দেবো এবং তার সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর অ্যাড করব ওই পেস্টটা এবং তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চিনি এবং হলুদ গুঁড়ো, আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে ভালো কালার আসে সেই জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করব। এরপর এর মধ্যে ফেলে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো, তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ দুধ, লাস্টে একটু গরম মশলা আর কসুরি মেথি দিয়ে দেবো। বাস তৈরি হয়ে গেল মশালা পনির। শুধুমাত্র কিন্তু না, এটা দিয়ে তোমরা রুটি, লুচি, পরোটা, তন্দুরি রুটি, রুমালি রুটি যেটা ইচ্ছা খেতে পারো, দারুণ লাগবে।